তো দর্শক, এখন আমরা আছি মাদারীপুর সরকারি কলেজ মাঠে। এখানে আজকে এক রাজকীয় বিয়ের কিন্তু আয়োজন করা হয়েছে। একটু পরেই এখানে আসবে ঢাকা থেকে হেলিকপ্টার করে বর আসবেন এবং নিয়ে যাবে মাদারীপুরের কন্যাকে পুত্রবধূ হিসেবে। চলুন আমরা দেখে আসি এই রাজকীয় এবং এক ব্যতিক্রমী ধরনের বরযাত্রা। আসসালামু আলাইকুম, আমি ফারজানা নাজনীন। আমার বড় মেয়ে তাসনিম জাহান মিমের বিবাহবার্ষিকী আজকে এই অনুষ্ঠানে যারা যারা আমন্ত্রিত সবার প্রতি আমি কৃতজ্ঞ, এবং যাদেরকে আমি আমন্ত্রণ করতে পারিনি সবার প্রতি আমি সরি বলতেছি, এবং আমি আমার মেয়ের জন্য সবার কাছে, দেশবাসী সবার কাছে দোয়া চাচ্ছি ওরা যেন দাম্পত্য জীবনে সুখী হয়। Music list and royalty free music for marketing and promotional videos. সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুখী হতে পারি। কনে হচ্ছে আমাদের বীর মুক্তিযোদ্ধা জনাব মুজিবুর রহমানের নাতনি। তিনি আজকে অত্যন্ত আনন্দিত দেখাই যাচ্ছে, তো তার অনুভূতি আমরা সংক্ষেপে জানতে চাই। ধন্যবাদ। যেতে নাহি দেব তবু যেতে দিতে হয়, তবু সে চলে যায়। একটা জিনিস হচ্ছে যে আমার ছোট বোনের, সেনহবাজন ছোট বোন, তারই বড় মেয়ের প্রথম সন্তান মিম, আজকে তার শুভ বিবাহর অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে। বিভিন্ন এলাকার থেকে আমাদের আমন্ত্রিত অতিথিবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ আমাদের এখানে এসেছেন। এই জন্য আমার অতিথিবৃন্দ যারা এসেছেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ এবং কৃতজ্ঞতা। তারা শত ব্যস্ততা রেখে আমার বান্ধবীর বিয়ে, মানে আমার নাতনি এর বিয়ে যে অংশগ্রহণ করেছেন, এই জন্য আমি আনন্দিত। একদিকে আনন্দের, আর একদিকে অনেক কষ্টের। বিদায় দেওয়াটা সহজ শব্দ, কিন্তু বাস্তব অবস্থায় বিদায় দেওয়াটা চোখের ওই বিদায়টা দিতে হইলে চোখের পানি অটোমেটিক এসে যায়। তো যাই হোক, আমি আজকে আমার খুব ভালো লাগছে। আমি এই অনুষ্ঠানে অনেক সময় কাজের প্রয়োজনে, দেশের প্রয়োজনে দেশের বাইরে থাকি। অনেক আত্মীয় স্বজনের বিয়েতে আমি অংশগ্রহণ করতে পারি নাই, কিন্তু আমার নাতনির বিয়েতে আমি থাকতে পেরে আমি নিজের ধন্য মনে করছি। এবং যারা কষ্ট করে আসছেন, আর যার সাথে আসলে আমার বান্ধবীকে তুলে দিচ্ছি, বলার অপেক্ষা রাখে না। অত্যন্ত ভালো মানুষ, অত্যন্ত আমার পছন্দের মানুষ এবং খাতিরের মানুষ। কাজেই এত বেশি তাকে পেয়ে আমরা এত বেশি আনন্দিত, এবং মহান সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া আদায় করি আমাদেরকে মিমের জন্য, আমার নাতনির জন্য এত বড় একটা ভালো ছেলে পেয়েছি। এবং তাদের আত্মীয় স্বজন এবং পরিবারবর্গের যারাই আছেন তারা অত্যন্ত ভালো মানুষ। আমি একদিকে আনন্দিত, আর একদিকে যখন বিদায় দিব তখন আমার অতটুক শুধু আমার কষ্টের। আমি দোয়া করি মহান সৃষ্টিকর্তা আল্লাহ পাক যেন ওদের কনজুগেল লাইফ সুখের এবং মধুর করে দেয়, দুনিয়ায় এবং আখিরাতের সমস্ত সুখ শান্তি দিয়ে যেন আল্লাহ ওদেরকে ভরপুর করে দেয়। এখন আমি যোগ্যতা বলতে গেলে আমি আমার চাইতে বেশি যোগ্যতা সম্পন্ন লোকই তো আমি পছন্দ করি, প্লাস সেইটাই আমি করেছি। হ্যাঁ, আমি দোয়া করি আমি অনেক সুন্দর একটা নাতি জামাই পেয়েছি, এই জন্য আমি অনেক আনন্দিত। আল্লাহ জানি তাদের অনেক সুখে রাখে। সবার কাছে, দেশবাসী সবার কাছে আমি দোয়া চাই যাতে আমার
নাতিটা সুখে থাকতে পারে সেইটাই কামনা করি। আলহামদুলিল্লাহ। আমার অনুভূতি অত্যন্ত ভালো, কারণ মেয়ে বড় হলে এদের বিদায় দিতেই হয় এবং সেই বিদায়ের সময় হয়েছে এবং ভালো ছেলে, ভালো পরিবেশ। এ তো এক, দ্বিতীয়ত যে পরিবেশ সৃষ্টি করে বিয়ে হলো এটা অনেকেই পারে না। তার মানে এত রাজকীয়ভাবে এত আত্মীয়তা আপ্যায়ন করা খুবই টাফ। খুব সুন্দর এবং সুন্দর পরিবেশের জন্য আমরা আনন্দিত এবং সকলকে ধন্যবাদ, যারা উপস্থিত আছে তাদেরকে ধন্যবাদ এবং তোমাদেরকে বিশেষভাবে আন্তরিকভাবে ধন্যবাদ। আমার নাতি তাসমিন জাহান ছোটবেলার থেকে যখন ওর মতো বয়স, তখন আমার সাথে আর ওর সাথে এর পরিচয়, ওরে মানুষ করছি আজকে প্রত্যান্ন শ্রেণীরও, যার জন্য ওর প্রতি যে ভালোবাসা, এই ভালোবাসার জন্য আজকে ওকে আমি আমার মনের থেকে হেলিকপ্টার ওরে আমি ওর স্বামী বাড়ি পৌঁছে দিছি। এইটা আমার মনের ব্যক্ত, অনেক কিছু আছে বলা যাবে না, তো কাজে এখন দোয়া করি আল্লাহ তাদেরকে সুখী করুক, তারা সুখী জীবন যাপন করুক, এইটাই আমি এদেরকে আসলে আমাদের যে বয়স সেই অনুযায়ী মেয়ের বিয়ে দিচ্ছে এটা বলতে একটু আনিজি লাগলেও ও আসলে আমাদের পরিবারের বড় মেয়ে, ও হচ্ছে আমার ফুফাতো বোনের বড় মেয়ে। তো আমরা খুবই আনন্দিত, আমরা মিম যেভাবে চাচ্ছে, ওর মনের যতটা শখ ছিল বিয়ে উপলক্ষে সম্পূর্ণ ওর ইচ্ছাতে, ওর প্ল্যান অনুযায়ী আমাদের ফুল প্রোগ্রামটা সাজানো হয়েছে। ওর প্ল্যান ছিল যে এই বিয়েতে ওর শ্বশুরবাড়িতে হেলিকপ্টার করে যাবে, আমরা সেই ব্যবস্থা করেছি সবার দোয়ায়। আবার আমরা মেয়ের জামাইয়ের বাড়ি থেকে আমরা আমাদের বাড়িতে নিয়ে আসবো পালকিতে করে। তো আমরা সেই ইচ্ছাটাও মিমের ছিল, ওইটাও আমরা আলহামদুলিল্লাহ পূরণ করতে পেরেছি। সবাই ওদের জন্য দোয়া করবেন। আমাদের মেয়ে অনেক গুণী, তো ওর গুণ অনুযায়ী ওর যে স্বপ্ন ছিল আমরা আসলে সেটা মানে পূরণ করার জন্য আপ্রাণ চেষ্টা করছি সবার পক্ষ থেকে। তো মিম এমনিতে অনেক ভাগ্যবতী একটা মেয়ে যে ওর বাবার পরিবার থেকে অনেক আদরে বড় হয়েছে এবং আমরা যেই পরিবারে ওকে পাঠাচ্ছি ওরা মিমকে একদম পুতুলের মতো করেই রাখবে বলে আমরা আশাবাদ ব্যক্ত করছি। বাকিটা আপনারা দোয়া করবেন, ইনশাল্লাহ সামনে হয়তো জানতে পারবেন যে ওরা কতটা সুখে আছে। কথা বলবো এই প্রাক্তন সরকারি নাজিমউদ্দিন কলেজ তথা মাদারীপুর সরকারি কলেজের প্রাক্তন শিক্ষক খন্দকার লতিফ স্যারের সাথে জনাব ইসমাইল হোসেনের নাতনির বিবাহ উপলক্ষে যে হেলিকপ্টার এখানে আসবে সেটা দেখার জন্য আসছে দর্শনার্থী হিসেবে তিনি এখানে উপস্থিত হয়েছেন। আমি স্যারের কাছে একটু তার অতীত অভিজ্ঞতা শুনতে চাইবো এবং তার অনুভূতি শুনতে চাইবো। শাহজাহান খানের কাছে গেছিলাম অন্য কাজে, সেখান থেকে যাচ্ছি আমাদের জামালের গাড়ি আসছে, তখন আমি এবার এই অধ্যক্ষ সাহেব কলেজে ঢুকছি আর কি। তারপর বেরিয়ে আসছি, অবশ্য জামাল আমাকে বলছে একটা হেলিকপ্টার নামবে আর কি। তা তোমাদের যখন দেখলাম তো জমায়েত, তার সঙ্গে আমি একটু শেয়ার করলাম আর কি। আজকের এই মাদারীপুর সরকারি কলেজের মাঠে আমাদের ইসমাইল স্যারের নাতনির বিবাহ উপলক্ষে যে হেলিকপ্টার নামতেছে, এটা আসলে মাদারীপুরবাসীর জন্য অত্যন্ত আনন্দ একটা বিষয়, যেহেতু এই বিষয়টা সচরাচর দেখা যায় না। হঠাৎ করে যখন এইসব অবস্থান হয়, যেমন হেলিকপ্টারে বড় আসতেছে শুনে সবাই উদ্দীপনা এবং আনন্দে উল্লসিত হয়ে আছে। আর নবদম্পতি অবশ্যই আমরা চাচ্ছি যে আজকের এতটা আনন্দ উদ্দীপনা নিয়ে যে দম্পতি যে সংসার গড়ার জন্য যে সুন্দর একটা পরিকল্পনা করতেছে, সবার আগে আমরা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করব যে এদের দাম্পত্য জীবন যেন অত্যন্ত সুখময় হয়, এরা যেন এই আনন্দ নিয়েই সে জীবন পর্যন্ত কাটাতে পারে। দর্শক, এখন আমরা ঠিক সেই কাঙ্ক্ষিত মুহূর্তে কিন্তু আমরা পৌঁছে গেলাম। এই এখনই কিন্তু এই যে হেলিকপ্টার আপনারা দেখছেন, হেলিকপ্টার ল্যান্ড করেছে এবং আশেপাশে অসংখ্য দর্শনার্থী কিন্তু এখানে ভিড় করেছে। তো এক ভিন্নধর্মী কিন্তু একটা অনুভূতি। এটা মাদারীপুরবাসী এবং স্থানীয় যারা আছে তারা অনেকটা আনন্দিত, তারা খুবই আনন্দিত যে তারা এই ধরনের বিয়ে বা এই ধরনের হেলিকপ্টারে বরযাত্রী আসার যে অবস্থা, বিয়ে
এরকম তারা কিন্তু কখনো দেখেন নাই, তারা আমাদেরকে বলেছে। হয়তো একটু পরে কনে আসবে, কনে এবং বর কিন্তু এই হেলিকপ্টারে উঠে কিন্তু চলে যাবে। তো একটা অসাধারণ মুহূর্ত কিন্তু আসলে এই মাদারীপুর কলেজে কিন্তু বিরাজ করছে।